একটা রুম হিটার আপনি শীতকালে কিন্তু কিনে রেখে আপনার বাড়িতে বসিয়ে রাখতে হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি সারা বছর ইউজ করতে পারবেন এবং নরমাল বাতাসটাও খেতে পারবেন। এটা পড়ে গেলে আপনার এই টিপ ওভার সুইচটা ছেড়ে দিবে, তখন হিটারটা অটোমেটিক অফ হয়ে যাবে। মানে দুর্ঘটনার জন্য, মানে দুর্ঘটনা থেকে বাঁচার ফুল সেফটি যেটা এটাতে রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম আপন প্লাজা নতুন আরো একটি ভিডিওতে। আর এখন আমরা আছি এসএস অনলাইন শপে, আর আমাদের সাথে আছেন হাসিব ভাই। কি অবস্থা হাসিব ভাই? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এটা আলহামদুলিল্লাহ। শীত তো চলে আসছে ভাই, তো এই শীতে কিছু একটা দেন যেটা দিয়ে মনে করেন শীত দূর করা যায়। তার জন্য নিয়ে আসছি রুম হিটার। রুম হিটার, এটা কোন ব্র্যান্ডের ভাই? এটা মিয়াকো ব্র্যান্ডের। এটা মিয়াকো ব্র্যান্ডের। আসলে তো ভিউয়ার্স দেখতে পেলেন, ভাই কিন্তু আমাদের জন্য রুম হিটার নিয়ে আসছে, আর শীতের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি গ্যাজেট এটা। তো আজকে কিন্তু আমরা এটা সম্পর্কে জানবো। তো এই রুম হিটারটা কত ওয়াটে কাজ করবে ভাই? এটা আপনার 1000 থেকে 2000 ওয়াটের মধ্যে কাজ করবে। মানে সর্বোচ্চ 2000 ওয়াটে এবং সর্বনিম্ন 1000 ওয়াটে কাজ করবে। জি। আচ্ছা, আর এর পাশে আরেকটা ওয়াট হিটার আছে যেটা আপনার 1000 থেকে 1500 ওয়াটে কাজ করবে। 1000 থেকে 1500 ওয়াটে কাজ করবে। এটা হচ্ছে সম্পূর্ণ সিরামিক কয়েল দিয়ে তৈরি। সিরামিক কয়েল দিয়ে তৈরি, অর্থাৎ এবং ডাক্তার অনুমোদিত। এটা আপনার স্বাস্থ্যের বা স্কিনের কোনো ক্ষতি করবে না। স্কিনের কোনো ক্ষতি করবে না। আচ্ছা আচ্ছা। তো অনেক সময় দেখা যায় যে ঘরে মনে করেন হচ্ছে রুম হিটার রাখার পরে বাচ্চারা বা কোনো দুর্ঘটনায় যদি পড়ে যায়, সেক্ষেত্রে কি কোনো সেফটি প্রোটেকশন আছে? আমি এটা বলতে চাচ্ছি যে এটা ফ্লোরে পড়লে মনে করেন যে এটা তো গরম হিট দিবে, তো সেক্ষেত্রে কিন্তু হিটিং প্লেসটা যদি কোথাও লাগে বা জি, সেজন্য এটাতে আছে টিপ ওভার সুইচ। টিপ ওভার সুইচ, আসলে ভাই টিপ ওভার সুইচের কাজটা কি একটু যদি বলেন? টিপ ওভার সুইচটা আপনার একটা সুইচের মতোই কাজ করে, যেটা প্রেস হইলে আপনার হিটারটা চলবে। আচ্ছা আচ্ছা। প্রেস হয়ে থাকবে। নরমালি যখন আমরা একটা সমান সারফেসে রাখি তখন এটা প্রেস হয়ে থাকবে। হ্যাঁ। আর প্রেস হয়ে থাকলে হিটারটা আপনি এখানে সুইচ মানে দিয়ে চলতে থাকবে, তাই তো? আর যদি এই এটা যদি পড়ে যায়, সেক্ষেত্রে এটা পড়ে গেলে আপনার এই টিপ ওভার সুইচটা ছেড়ে দিবে, তখন হিটারটা অটোমেটিক অফ হয়ে যাবে। মানে দুর্ঘটনার জন্য, মানে দুর্ঘটনা থেকে বাঁচার ফুল সেফটি যেটা এটাতে রয়েছে। আচ্ছা, তো এটা কতটুকু রুম কভার করবে? এটা আপনার 400 স্কয়ার ফিট রুম কভার করবে। 400 স্কয়ার ফিট রুম কভার করবে। আচ্ছা, এটা কি সমানভাবে দিবে নাকি রুমে ঘুরে ঘুরে দিবে? আমরা অনেক হিটার দেখি যে রুম ঘুরে ঘুরে আর কি আপনার কভার করে। জি, এটাও ঘুরে ঘুরে দিবে। দুটোটাই ঘুরে ঘুরে বাতাস দিবে, মানে গরম বাতাসটা আপনাকে দিবে। চাইলে আপনি নরমাল বাতাসটাও নিতে পারবেন। নরমাল বাতাস না, অর্থাৎ কিন্তু একটা রুম হিটার আপনি শীতকালে কিন্তু কিনে রেখে আপনার বাড়িতে বসিয়ে রাখতে হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি সারা বছর ইউজ করতে পারবেন এবং নরমাল বাতাসটাও খেতে পারবেন, যেটা আমরা বুঝলাম। আচ্ছা, তো ভাই এগুলোর প্রাইস রেঞ্জ এবং গ্যারান্টি ওয়ারেন্টি একটু জানতে চাচ্ছি। এটার প্রত্যেকটার আপনার কয়েল ওয়ারেন্টি আছে 1 বছর, এবং আমাদের তরফ থেকে 5 বছরের ফ্রি সার্ভিস রয়েছে। ফ্রি সার্ভিস রয়েছে। আচ্ছা, এটার দাম কত কি থাকছে? এটার আপনার 1000 থেকে 2000 ওয়াটের মধ্যে যেটা কাজ করে, এটার প্রাইস থাকতেছে 3350 টাকা। 3350 টাকা এটা, এই যেটা রয়েছে। জি হ্যাঁ, এবং এর পাশে যেটা রয়েছে এই আজকে আমরা এটার দাম রাখতেছি 2850 টাকা। মাত্র 2850 টাকা। আচ্ছা আচ্ছা। তো ভাই এগুলো নেওয়ার প্রসেসটা একটু জানতে চাচ্ছিলাম। ঢাকার মধ্যে আমাদের হোম ডেলিভারি রয়েছে এবং ঢাকার বাইরে কুরিয়ার ডেলিভারি রয়েছে। যারা আপনাদের শোরুমে এসে নিতে চায়, যারা আমাদের শোরুমে এসে নিতে চায়, সেক্ষেত্রে আমাদের শোরুমের ঠিকানা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এর গ্রাউন্ড ফ্লোর, আমাদের শপ নং 143, এবং আমাদের শপের নাম এসএস অনলাইন শপ। ভিউয়ার্স, এখানে কিন্তু ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে কানেক্ট হয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু রুম হিটার গুলো অর্ডার করতে পারেন। তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে অল ওভার বাংলাদেশ প্রোডাক্টটা দিয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু ঢাকার বাইরে নিলে আপনাকে কিন্তু আগে কিছু অ্যাডভান্স করতে হবে, এবং ঢাকার ভিতরে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।